এটার নাম আমি রাখছি অক্সি। তো অক্সি কেন রাখলাম তা আপনার সন্ধ্যার টাইমে নাম্বারটা এই যে 50-23 আমি ফোন দিব, ফোন দিলে কিন্তু নেই ভাইয়া। রেজিস্টারে করা আসি নাম্বার প্লেট এই যে Everything will slow down. So now I'm ready, I'ma blow up. আসসালামু আলাইকুম, তানভীর মুসাফির আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। তো আজকে আমি যাচ্ছি হলো আমার বাইকের রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো বাইক ইয়ার ওই কি বলে শোরুম থেকে আমাকে কল দিছে। তো যাই যে কাগজটা নিয়ে আসি আর বাইকের নাম্বার প্লেটটা লাগাবো আর কিছু মডিফিকেশন করবো। তো আপনারা সবাই আমার মোটো ব্লগে লেগে থাকুন। আর আজকে ফার্স্ট মোটো ব্লগ করতে যাচ্ছি। গাইস এখন বাজে হচ্ছে 2:36। আর আমার কোনো তো এই হচ্ছে ভাই আমার মানে এটার নাম আমি রাখছি অক্সি। তো অক্সি কেন রাখলাম তা আপনাদের সাথে মোটো ব্লগ করতে করতে বলা হবে। আর এই হচ্ছে আমার সালাতো ভাই নিবি, আর এই হচ্ছে আমার ছোট ভাই ইমতিয়াজ। তো ভাই তুমি তো হেলমেটই পরতে পারো না, হেলমেটটা আগে পরা শিখে। ওকে গাইস, তো চলেন যাওয়া যাক। বাইক চলছে মাত্র 161 কিলোমিটার। আর এখন আমাকে শোরুম থেকে বলছে 400 কিলোমিটার পর পর বাইকের মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে অ্যান্ড অয়েল ফিল্টার চেঞ্জ করতে। আর এখন 5000 RPM এর উপরে চালাতে না করতে। তো সেই হিসাবে সেইভাবে মেনটেন করে চলছি। আর আমার বাইকের নামটা অক্সি রাখছি, এর কারণ হচ্ছে বাইকটা হচ্ছে অরেঞ্জ সিলভার। আর অরেঞ্জের হাত দেখতে বলেছি। আর যেহেতু এটা রিক্সার, তো ইক্সি অনেকে বলে, তো সেই হিসেবে লাস্টের ইক্সি আর অর মিলিয়ে আমি রাখছি আর কি অক্সি। তো নামটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আপনারা বলবেন। জানি না আমার ভয়েসটা কেমন আসছে, ভয়েসটা হতে পারে আপনারা খুব কম চিনতে পারবেন। তো এটা সমাজের পিছিয়ে দেখবেন। এখন আমি মাইক্রোফোন লাগাই নাই, মাইক্রোফোন ছাড়াই কিনে দেখতেছি। তো দেখতে দেখতে শুরুতে চলে আসছি। এটা হচ্ছে সুজুকি রাইডার জোন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? টেক্সট টোকেন আইছে, অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনারটার পরিবর্তে একটা দুইটা আইছে আছে, বুঝছেন? মানে নাম্বারটা আছে, নাম্বার আইছে, নাম্বারটা তো দেখেন আরেকটা পেপার বাকি আছে, আমি আগে ওটা রেজিস্টার করে আসবো। সন্ধ্যার টাইমে নাম্বারটা এই যে 50-23 আমি ফোন দিব, ফোন দিলে কিন্তু নেই ভাইয়া। রেজিস্টারে করা আসি অনলাইন কপিটা নিয়ে নিলাম। তো অনলাইন কপির মধ্যে আমার গাড়ির নাম্বারটা আসছে, ঢাকা মেট্রো 49-50-23। তো 49-50-51 হলে মেবি একদম ফিগারটা মিলে যেত। তো গাইস শোরুমে আসছিলাম, আপনারা দেখলেন। আসলে শোরুমে এখনো আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজিস্ট্রেশনটা হয়ে গেছে, কিন্তু তারা এখনো নিয়ে আসছে না। আমারটা আমার সময় মানে মিস্টেকলি একটা মিস্টেক হয়ে গেছে, যাই হোক ভুল মানুষেরই হয়। তো তারা বললো যে আপনি অনলাইন কপিটা নিয়ে যান, সন্ধ্যার পর আইসা ইস্টার উপর আইসা টেস্ট দেন আর রেজিস্ট্রেশনটা নিয়ে যান। তো তারা তাদের দিক থেকে আমি বলবো যে তারা তাদের সার্ভিসটা খুব ভালোই দিচ্ছে আমাকে। তো এখন যাই 10 নম্বর
10 নম্বর গিয়ে আপনার ওই বাইকের নাম্বার প্লেটটা লাগাই। আর সামনে যে আমি দেখছেন মেবি আমার রিলসে, ইউটিউবে বা ফেসবুকে আমার রিলসে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি পলি করাইছি বাইকে। আমি সিরামিক কোটিং করাই নাই, কারণ সিরামিক কোটিংয়ে আপনার আমি শুনছি যে সিরামিক কোটিং করলে বাইকের কালারের উপর দিয়ে মানে একটা রাবারের মতো পলেট পরে। তো যদি সিরামিকের একটা মেয়াদ থাকে, সেই মেয়াদের পর আবারও আমার দেখা যাবে যে সিরামিকই করাইতে হবে। তো আমি চিন্তা করছি এত টাকা দিয়ে সিরামিক করার থেকে বারবার আমার মেয়াদ যাওয়ার পর আবার সিরামিকই করাইতে হবে, এটা করার থেকে আমার পলি করাই ভালো মনে হইতে। দেখতে দেখতে 10 নম্বর চলে আসছি, আর এখন যাবো স্টিভার গলিতে। এই যে এই সাদাটা কত, এই চার্জারটা হ্যাঁ কত, এই সাইজই কত? আপনাদের কয়দিন পরে ডিজিটাল পাবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে তো এত দামিটা লাগায় দরকার নেই, যে এইগুলা দিতে হবে। এটা কত? এটা 1000 টাকা দেবে, এটা সবচেয়ে হাই কোয়ালিটি। আরে ভাই ভাই মানিক ভাই, 400 টাকা। কত দিবেন? 400 টাকা দিই 400। হ্যাঁ। লাস্ট এটা কত করবেন? লাস্ট আমি বলি না, আমি 1000 বলছি। এটা ভাই 1000 আছে 650 টাকা। 400 টাকা ভাই, একটা দিই। অন্য বলে আমি 400 টাকা অনেক দেই। কি লাগে ভাই? নাম্বার প্লেট কোনটা? এই যে কত লাগবে? তো guys, নাম্বারটা দিয়ে যাবো, বানাইতে সময় তো লাগবে অনেক। নাম্বারটা বানাই আমি যাই যে জায়গায় কি একটা করেছিলাম। চুল্লা ফেলা চুল্লা এই 2 সেটটা আবার করে দিয়ে যাবে। কত দিন চাইলো? 200 না। এরা পাই, এরা পাট বেশি দুটা কলেজে যাবো, আমি ওয়ান পাটে করে জোড়া তালি কিচ্ছু করুন না, দুইলাকে সুন্দর করে আমি করে দিতে। আমার নাম সাদা হয়ে গেছে। তো এখন মনে করেন যে যেহেতু ট্যাঙ্ক প্যাডের উপর দিয়ে পলি করছিলাম, এখন আমি ট্যাঙ্ক প্যাডটা খুললে আবার পলি করবো, আর ট্যাঙ্ক প্যাডটা পরে আবার অন্য এতে লাগাই নিবো, তো বোঝা যাবে না। তারপরে বাকি সাইডে দেখতে পাচ্ছেন আমি যে পলি করাইছি বা যে কার্বন করাইছি আর ওই সামনে কার্বন করাইছি তা বোঝা যায় না। তো ভাই চলেন কাজটা করা হোক, তারপর আবার আসছি। তো গাইস অনেক ফেরার পর আসছিলাম কয়টায় আপনারা তো দেখছেন, প্রায় দীর্ঘ 2 ঘন্টা পর বাইকের পলি লাগানো, তারপর ট্যাঙ্ক সেট লাগানো, তারপরে আপনার ওই নাম লেখাইলাম সামনে পিছনে, আর বাইকের যে নাম রাখছি অক্সি, তো অক্সিটাও সামনে বসাইলাম। আর কি কি লাগাইলাম তা আপনারা দেখলেনই, মানে এই একে একে বলতে গেলে আগে এখন আমি যাইতেছি হইলো আপনার ওই আমার যে নাম্বার প্লেটটা বানাইতে দিচ্ছিলাম সেখান থেকে কল দিচ্ছে যে নাম্বার প্লেট হয়ে গেছে। তো নাম্বার প্লেটটা লাগাইয়া তারপর আপনাদের সাথে আবার কথা বলি। তো নাম্বার প্লেটটা লাগানোর জন্য এখন আবার যাচ্ছি স্টিকার গলিতে। তো যাই স্টিকার গলিতে যাই, নাম্বার প্লেটটা লাগাই, নাম্বার প্লেটটা লাগানোর পর যাবো বাটা। ইফতারের সময় হয়ে গেছে প্রায়, আর আছে মাত্র আধা ঘন্টা। কি বলবো, মানে এদিক থেকে আবার বাটা একটু কাজে পড়ে গেছি। তো যাই দেখি তাড়াতাড়ি লাগাই নিয়ে বাসায় যাই। তো গাই আসছিলাম মানিব্যাগ ভইরা, কিন্তু এখন মানিব্যাগ খালি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, নাম্বার প্লেট লাগানো গেছে, কত টাকা খরচ হইলো কিভাবে কি হইলো। আজকে আবার নিয়ে আসছিলাম আমি প্রায় 4000 টাকা। 4000 টাকার মধ্যে আমার আজকে 4000 টাকা দিতে বলবো। আসলে একটা বাইক কেনার পরে শুধু কিনলেই হয় না, বাইকের সব কিছু মেনটেনও করতে হয়, মেনটেনও অনেক খরচ চলে যায়। তো যাই হোক, আমার মোট করতেই মানে চলে গেল প্রায় 50,000-এর মতো। যাই হোক, আপনারা আমার বাইকের ফুল মডিফিকেশন ভিডিও সামনে পাবেন ইনশাল্লাহ। তো এখন বাসায় যাচ্ছি তাড়াতাড়ি।
ইফতারের সময় হয়ে গেছে। তো যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে কমেন্ট করে জানাবেন। আর আপনার আসলে তো আমার ফার্স্ট মোটো ব্লগটা কেমন হয়েছে তা অবশ্যই আপনারা জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আসছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে লাইক করে দিবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমার ফেসবুক পেজে জানাবেন। তো ফেসবুক পেজে এবং আপনার ইউটিউবে কমেন্ট করতে জানাই দিবেন। তো গাইস আজকে এই পর্যন্ত রাখছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।